নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কচু তুলতে এসেছি, কচুর শুক্তো বানিয়ে দেখাবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন কচুটা তুলে নিচ্ছি। দেখুন কত বড় বড় কচু হয়েছে। তুলে ফেলেছি একটা কচু। বন্ধুরা কচু তোলা হয়ে গেছে, এবার আমরা রান্নাঘরের দিকে যাব। চারটে কচু তুলেছি, খুব বড় বড়, আর পুরো আমি কাদায় একদম মানে কাদা হয়ে গেছে। বাড়ি যেয়ে স্নান করে তারপরে রান্নাঘরে আর দেখা হবে। আর যাওয়ার সময় আমি কলার মোছা আর ঠোঁটে কলা নিয়ে যাব। চলুন তাহলে রান্নাঘরের দিকে যাচ্ছি। বন্ধুরা স্নান করে চলে এসেছি রান্নাঘরে, এবার কচুটা কেটে নেব। আসুন। বন্ধুরা কচুর ডগাগুলো কাটা হয়ে গেছে, এবার কচুরা কেটে নেব। আমার কচুটা কাটা হয়ে গেছে, এবারে ঠোঁটে কলাটা কেটে নেব। দেখুন এটা পাকা কলা, যেটা আমরা পাকা কলা খাই সেটা, কাঁচা মানে বতি হয়নি এখনও বেশি। এরকমই দিলে কচু শুক্তোর মধ্যে খুব ভালো লাগে। কেটে নিচ্ছি। কলাটা কাটা হয়ে গেছে, এবার আলু আর কলার মোচা কেটে নেব। মোচাটা কেটে নেব, জলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, হাতে কষ লাগবে না তাহলে।
মোচার এগুলো ফেলে দেবেন, ভিতরে একটা শাঁস আছে। বন্ধুরা, কচুর শুক্তো বানানোর জন্য সব সবজি কেটে ধুয়ে নিয়েছি, আগুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে নিচ্ছি। গোটা মশলাটা ভেজে গুঁড়ো করে নেব, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, জিরে ভেজে পাউডার করে নেব। শুক্তোটা এবার বানাবো, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা বেটে রেখেছিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা কচুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা ছোলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, নুন মাপ মতো ভালো করে নেড়েচেড়ে নেব। সামান্য চিনি দিয়ে ঢেকে দেব, শুক্তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। বন্ধুরা, আমার কচু শুক্তোটা হয়ে গেছে, এবারে ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, কচু শুক্তোটা খুব সুন্দর হয়েছে, আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, গোটা ভাজা মশলা দিয়েছি আর আদা বাটা দিয়েছি। আপনারা কিন্তু এরকম বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন, পাশের যে বেলটি থাকে ওটি প্রেস করে দেবেন, আর আমার সঙ্গে থাকবেন, আমি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।